করোনা আতঙ্কের প্রভাব পড়েছে পোলট্রি শিল্পে। মুরগি ও ডিমের মাধ্যমে ভাইরাস ছড়ানোর গুজবে উৎপাদিত ডিম ও মাংসের বাজার নেমে এসেছে অর্ধেকে। এতে চরম লোকসানের মুখে পড়েছে গাজীপুরের খামারিরা। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে অনেক ছোট খামার। বিশেষজ্ঞরা বলছেন, ডিম মুরগির মাংসে করোনার ঝুঁকি নেই। গাজীপুর থেকে রাজিবুল হাসানের তথ্য ও চিত্রের রিপোর্ট। পাইকারি মূল্যে 100 ডিমের দাম 800 টাকা, অথচ করোনা পরিস্থিতির কারণে এখন বিক্রি করতে হচ্ছে মাত্র 300 থেকে 350 টাকায়। আর লেয়ার ও ব্রয়লার মুরগির মাংসের দাম নেমে এসেছে অর্ধেকে। করোনা আতঙ্কে কদিন ধরে এমন অবস্থা গাজীপুরের খামারগুলোতে। ডিম ও মুরগির মাধ্যমে প্রাণঘাতী এই ভাইরাসটি ছড়ায় এমন গুজবে ধস নেমে এসেছে এই শিল্পে। খামারিরা বলছেন, আতঙ্কে চাহিদা কমায় গুনতে হচ্ছে লোকসান। এর মধ্যে বন্ধ হয়ে গেছে স্বল্প মূলধনের অনেক খামার। ভাইরাসের কারণে কয়েকদিনে ডিমের বাজারটা কমতে এখন ডিমের বাজার দায়ে পড়ছে। এইরকম অবস্থা যদি আর কিছুদিন চলতে থাকে তাহলে আমাদের ব্যবসা একদম দেখা গেছে একদম শেষ হয়ে যাবে। ভেটেরিনারি বিশেষজ্ঞ বলছেন, ডিম ও মুরগির মাংসে করোনা ভাইরাস একেবারেই ছড়ায় না। ডিম প্রোটিনের চাহিদা পূরণ করে মানবদেহে রোগ প্রতিরোধে সক্ষমতা বাড়ায়। মুরগির মাংসের মাধ্যমে বা ডিমের মাধ্যমে এই করোনা ভাইরাস ছড়ায় না। সো আমাদের জনসাধারণের ভয়ের কোনো কারণ নাই। এই অবস্থায় প্রোটিনের চাহিদা সহ কর্মসংস্থান টিকিয়ে রাখতে সরকারের প্রতি এ শিল্পে ভর্তুকি দেওয়ার দাবি জানান এই ব্যবসায়ী নেতা। প্রোটিনের চাহিদা মেটানোর জন্য এবং বেকার যে যুবকগুলো রয়েছে তারা যাতে আবার বেকার না হয়ে যায়, তাদেরকে টিকিয়ে রাখার জন্য সরকার এই খাতেও কিছু ভর্তুকি দেখ। গুজব প্রতিরোধে ব্যবস্থা নিয়ে জেলার 7,000 খামারি ও 1.5 লক্ষাধিক পোল্ট্রি সংশ্লিষ্টদের রক্ষার দাবি পোল্ট্রি সমবায় সমিতির। রাজিবুল হাসান, সময় সংবাদ, গাজীপুর।